গাইস ওয়েলকাম ব্যাক টু আনাদার ভিডিও। তো আমি একটু আগে একটা ভিডিও দিয়েছিলাম না এয়ারটেল ফোনকের, সেই আমি দেখালাম সাবস্ক্রাইবার্স। তো গাইস আমরা নতুন অ্যাডভার্টাইজমেন্ট করেছি, আমরা দেখাচ্ছি গাইস। গাইস আমাদের এখানটা কপিরাইট ইস্যু হয়ে যাবে, তার জন্য আমাদের ইউটিউবে জায়গাটা ব্লক করে দিয়েছে গাইস। তো গাইস আমি তোমাদেরকে আবার আমাদের নোটিফিকেশন সাউন্ডটা দেখাবো কেমন। শুনতেই পাচ্ছ, এটা শুনতেই পেলে তোমরা। এটার কি যেন বলে নোটিফিকেশন সাউন্ডটা গাইস। তো আমি এরম বানালাম গাইস। তোমাদের যদি নোটিফিকেশন সাউন্ড আর রিংটোনটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক টাইক করো, যা করতে চাও করো। তো গাইস বাই বাই।